প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি টাঙ্গাইলে গোপালপুর থানা দুবাগান্দি ইউনিয়নের রব্বানী ভাইয়ের মুরগির খামারে। এখানে কথা বলবো রব্বানী ভাইয়ের সাথে এবং এই খামার জুড়ে যে মুরগি রয়েছে এগুলো আশা বিষয়ে সব কিছু শুনবো তার মুখ থেকে। সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে আমি মোহাম্মদ হেলাল দেওয়ান। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তো অনেকদিন ধরে বাবু আসবো আপনার খামারে, সময় হয় না আর আসাও হয় না, তো আজকে চলে আসলাম। ভালো, থ্যাংক ইউ, ভালো হয়েছে। তো ভাই আপনার খামার সম্পর্কে যদি আপনি কিছু বলেন। খামার সম্বন্ধে আর কি বলবো, খামার তো সব আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছা, সবাই যদি ভালোভাবে করতে পারে তাহলে ভালো। আমার ৩,৫০০ মুরগি আছে বর্তমান। হ্যাঁ, ২,০০০ মুরগি প্রোডাকশন দিতেছে, খাদ্যের দাম বাড়তি, তারপরে মোটামুটি কিছু থাকে আর কি। এটা সম্পূর্ণ আল্লাহর উপরে আর নিজের শ্রম দিয়ে এটা করতে হয়। ভালোভাবে পরিচর্যা করলে কিছু বেনিফিট থাকে। আমরা চলতেছি তো ভালোই আলহামদুলিল্লাহ। পাশাপাশি কিছু ছাগলও পালি, গরু আছে ৪-৫টা, পুকুর আছে, বিভিন্ন মিলে আর কি চলা আর কি। তাহলে ছাগল গরু এটাও সঙ্গে নিয়েছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোর সাথে এই যে খামারের পাশে ঘাস আছে, এগুলা খায় ছাগলে। এই সাইডে মুরগি কত? এই সাইডে মুরগি আছে ১২০০। ১২০০ মুরগির প্রোডাকশন হয় কেমন? প্রোডাকশন আছে ফুল প্রোডাকশন ৯০%। ৯০% না? ওই পাশে যে আরো একটি শেড দেখা যায়, ওটা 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 মুরগি আছে বর্তমান ১২০০, আর ১২০০ উঠামো। ১২০০ আছে আর ১২০০ উঠাইবেন। হ্যাঁ, ওটা দিয়ে ২,৫০০। ওটা থেকে প্রোডাকশন শুরু হয়েছে। শুরু হয়েছে। এটা ১২০০ আর ওইটার মধ্যে ২,৫০০ উঠবে। ২,৫০০ উঠবে। আবার এটার মধ্যে উঠবো ১,০০০। মানে মোট আমার ৫,০০০ মুরগির ফার্মার, মানে ৫,০০০ মুরগির ক্যাপাসিটি আছে। মুরগির ওষুধ পাতি বা ওষুধ বিষয়ক কোনো অসুখ বিসুখ আমরা মোটামুটি অভিজ্ঞ, ওইগুলো জানি। লালন পালন সব দিক দিয়ে পারদর্শী এবং কি আপনি লালন পালন করলে ওটা বোঝা যায় যে কি অবস্থা। তারপরে আমরা ওষুধ, তার ডাক্তার আছে, ডাক্তারের পরামর্শ নিই, পশু ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ কন্টিনিউ চলে। ১ দিন ২ দিন গ্যাপ দিয়ে ওষুধ দিতে হয়। কৃমি ওষুধ দেওয়া লাগে ৪৫ দিন পর পর। এটি একটা না কত মাস পর্যন্ত ডিম দেয়? এটি একটা ডিম দিব তোমার ১৮ মাস। হ্যাঁ, তারপরে প্রোডাকশন কমে যাবো, খাদ্যের দামের সাথে আর মিলবো না, তখন বিক্রি করে হারাবো। মানে তখন খাদ্য খাবে বেশি, ডিম পারবো। হ্যাঁ, কম। তাহলে এই যে এই সাইডে যে সেটটা দেখা যায়, এই যে ছোট ছোট বাচ্চা দেখা যাচ্ছে, এগুলা ৪০ দিন বয়স। ৪০ দিন বয়স। এগুলা ৩ মাস বয়স হলে খাসি উঠাম। মানে এটা 3 মাস বয়স হলে খাসি উঠাবেন। আর ডিম দেওয়া শুরু করে খাসি ৫ মাস পরে খাসি ডিম দেওয়া শুরু করবে। ৫ মাস থেকে ডিম দিব, আর 3 মাস থেকে আর কি খাসিতে ফিলাপ। হ্যাঁ হ্যাঁ, খাসি উঠালে ২ মাস পরে ডিম দিবে, ৫ মাস পরে ডিম দেবে। ওদেরকে যে কিছুক্ষণ আগে বললাম যে ৪০ দিন বয়সের বাচ্চা, এই হলো সেই বাচ্চা। এই বাচ্চা 3 মাস বয়স হলেই খাসিতে উঠে ফেলবো এবং কি 5 মাস থেকে ডিম পাড়া শুরু করবে। ভাই এটা কত মাস পর্যন্ত ডিম দেয়? হ্যাঁ, 5 মাস বয়স থেকে ডিম 18 মাস ডিম দিবে। তারপরে এটি আবার বিক্রি করে দেয়, আবার পরে নতুন করে মুরগি তোলা হয়। আসুন আরেকটি সেট আছে, ওইখানে যাই।
হ্যাঁ প্রিয় দর্শক, এতক্ষণ দেখলেন শেডের ভিডিওগুলো, এখন আপনাদেরকে দেখাবো এই শেডে কেমন মুরগি আছে। তো ভাই এই শেডের মুরগি কতদিন বললেন তখন? এই শেডে মুরগি হলো 2,500। 2,500। 1,1200 আছে বর্তমান, 1200 আবার উঠাবো পরে। তো এখানে খাদ্য ব্যবস্থা খাদ্য কিনার লাগে মধুপুর থেকে। কি কি খাদ্য খাওয়ান? নারিশ। নারিশ। এটাই ভালো আপনার কাছে না? হ্যাঁ। তা এগুলা খাদ্য কিভাবে দেন, মানে দিনে কতটুকু খাদ্য খান? দিনে দুইবার। আচ্ছা, এখানে লোক রাখছেন কয়জন? 2 জন। 2 জন। আর আপনি নিজে দেখাশোনা করেন? একটু ভিতরে ঢুকে হ্যাঁ চলো। তা ভাই, যদি নতুন কেউ এই প্রজেক্টে আসতে চায়, যারা কি ভাবতেছে যে মুরগি লিয়ারের খামার করবো বা গরু করবো সাথে, তাদের উদ্দেশ্যে কিছু বলুন। তাদের উদ্দেশ্যে বলার একটাই, এটা সম্পূর্ণ নিজের কাজ নিজে দেখশন করে করা লাগে। অন্যের উপর নির্ভরশীল হইলে এটা চলবো না। আর কেউ যদি করতে চায় আস্তে আস্তে করা লাগবে। একবারে 5,000-এর মুরগি রিক্স নিলে ঝামেলা হয়ে যাবে। 1,000-500 এরকম আস্তে আস্তে পাইলে ছাগল টাগল প্রশিক্ষণের মাধ্যমে আসলে সবচেয়ে উত্তম। তাছাড়া হুট করে কেউ নিলে এটা লাভজনক হওয়ার সম্ভাবনা। নিয়েছিলেন? আমি প্রশিক্ষণ নিলাম, আস্তে আস্তে প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে গেছি। আগের থেকে আপনি ওষুধ পাতি ওষুধের সম্বন্ধে অভিজ্ঞতা আছে, এগুলা সম্বন্ধে আছে যে না মানুষের কাছে শুনে যে আপনি মানুষের চিকিৎসাও দিয়ে থাকেন। যারা প্রবাসে আছে, প্রবাসীদের বাড়ির জন্য বলতে চাই যে তারা যদি দেশে এসে এই মুরগি পালন করতে চায়, তারা প্রবাসী কিংবা দেশি যে যাই করুক,
আস্তে আস্তে প্রশিক্ষণের মাধ্যমে যাই না শুনে এই সেক্টরে হাত দিতে হবে। হুট করে এই সেক্টরে মন চাইলে আসা যাবে না। কিন্তু আসলে জানতে হবে, হ্যাঁ, তাই না, প্রশিক্ষণ নিয়ে তারপরে তারপরে আসতে হবে এখানে। কারণ যেহেতু এটা নিজের কাজ নিজে হ্যাঁ। করতে হয়, দেখশন হ্যাঁ, করতে হয়, দেখশন করা না, নিজের যত টাকা ইনভেস্ট করুক, অন্যের উপরে নির্ভরশীল হলে চলবো না। চলবে না। ফার্মে তার দুই একবার যাইতেই হবে। হ্যাঁ, প্রিয় দর্শক, আজকে যে বিটু দেখালাম, এই বিটু আপনারা যারা যে যেখান থেকে দেখতেছেন, আপনারা যদি এই প্রজেক্টে কেউ নতুন করে আসতে চান, অবশ্যই আপনারা জেনে শুনে এবং কি প্রশিক্ষণ নিয়ে এই প্রজেক্টে আসতে পারেন। এবং ভাই যে সাক্ষাৎ দিল, এই পরামর্শ অনুযায়ী আপনারা করতে পারবেন, কিন্তু অল্প মুরগি দিয়ে আপনাদেরকে শুরু করতে হবে। একবারে 4,000 5,000 মুরগি দিয়ে লাভবান হবেন এটা ভাবা যাবে না। এটা অল্প মুরগি দিয়ে শুরু করে পরে আপনি ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। যারা আমাদের এই ভিডিওতে ক্লিক করেছেন তারা এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন। সম্পূর্ণ না দেখলে এই ভিডিওর কিছু বুঝতে পারবেন না।